আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি চ্যানেল বক্স, 5 ভোল্টের চ্যানেল বক্স। এটা কিছু খুঁটিনাটি সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। এর আগেও আমি আলোচনা করছিলাম, তবে আজকে একটু বেশি ব্যতিক্রম ভিডিও নিয়ে একটু আলোচনা, বেসিক যারা নতুন আছেন তাদের নিয়ে একটু আলোচনা করতে চাই। আর দেখতে পাচ্ছেন প্রচুর ধরনের আমার কাছে টিভির কালেকশন আছে, এগুলো নিয়ে প্রতিদিনই ভিডিও দিব। তাই আপনারা বেশি লাইক কমেন্ট করে আমাদের বেশি মতামত দেবেন। আপনাদের কোন ধরনের ভিডিও চান বেশি আমাকে উৎসাহিত করবেন। এর ফলে আপনারা বেশি ভিডিও পাবেন। জানেন আপনারা হাজার ব্যস্ততার মধ্যে আপনাদের জন্য প্রতিদিন ভিডিও করে থাকি। চলুন ভিডিওর মূল প্রসেসটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি চ্যানেল বক্স। তো এই চ্যানেল বক্সের এখানে রয়েছে 2, 4, 6টি পিন। এই যে 6টি পিন। তো এক একটা পিনের এক একটা কাজ। তো যারা নতুন আছেন তাদেরকে একটু আলোচনা করতে চাই যে এই পিনটার কি কাজ। তো এটা হলো আমাদের এজেসি 5 ভোল্ট। এরপর হলো আমাদের টিউনিং ভোল্টেজ থাকে। এবার ব্যান্ড 1 ব্যান্ড 2 থাকে, ব্যান্ড 1 ব্যান্ড 2। এবার আমাদের আরেকটা পিন থাকে সর্বশেষে যে একটা পিন থাকে, এবং এখানে কিন্তু এজিসি আর ভিসিসি ভোল্ট থাকে। আর সর্বশেষে কিন্তু আমাদের আইএফ সিগন্যাল থাকে, যেটা সমস্ত তথ্য এখান থেকে রিসিভ করে এখান থেকে আমাদের শেষের পিনটাতে ট্রান্সফার হয়ে যায়। সকল ধরনের ছবি বা তথ্য, অডিও সিগন্যাল পর আমাদের এখানে ডিশ কালেকশন করার পর এখান থেকেই আমাদের কিন্তু এই সিগন্যালটা আউট হয়ে কিন্তু আমরা ছবি দেখতে পাই। এখন চ্যানেল বক্স অটো সেভ হয় না, চ্যানেল বক্স একটি আসে, অথবা সার্চ দিলে সম্পূর্ণ ছবি আসে না, ছবি বিভিন্ন সমস্যা বা ঝিরঝির আসে। এটার এক নম্বর কারণ হচ্ছে, এখানে আপনারা জানেন যখন আমরা ডিশটা কিন্তু ইন করি তখন কিন্তু বেশিরভাগই এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোম্পানির জ্বালাই দেওয়া থাকে বডির সাথে। তো প্রায় আমরা এটা কিন্তু লাগাতে গেলে কিন্তু আমাদের এটা কিন্তু ছুটে যায়, লাড়া খায় বা লুজ কানেকশন হয়ে যায়। তো বেশিরভাগই আমাদের ডিশের সমস্যা হলে কিন্তু আমরা এটা নাড়াচাড়া দিই, তখন কিন্তু এখানে জ্বালাই ছুটে যায়, তখন কিন্তু আমাদের এরকম ছবিতে বিভিন্ন ধরনের সমস্যা দিতে পারে। এরপর দেখতে পাচ্ছেন এই যে মাঝের পিনটাতে, তো মাঝের পিনটাতে আমাদের যে পজিটিভ বলতে পারেন, এখান থেকে আমাদের সিগন্যাল এসে এখানে এই যে দেখতে পাচ্ছেন সিগন্যালটা এখানে আসার পর এখানে কিন্তু বিভিন্ন কম্পোনেন্টের মাধ্যমে এখানে একটি দেখতে পাচ্ছেন জঙ্গল আইসির মতো চিপস আইসি, এইখানে কিন্তু আমাদের সকল তথ্য কিন্তু এখানে এই একটি আইসিতেই কিন্তু সব কাজ করে থাকে। করার পর কিন্তু আমাদের বিভিন্ন পিনে কিন্তু বিভক্ত হয়ে এখানে কিন্তু আউটপুট হয়ে যায় এই যে শেষের পিন থেকে। এরপর দেখতে পাচ্ছেন কয়েলের মতো। তো একটি সমস্যা দেখা যায় কমন, অনেক সময় দেখবেন চ্যানেল বক্সে আপনারা যে ঝিরঝির করে বা ছবি আসে না ভালো মতো, বিভিন্ন সমস্যা দিতে পারে, ছবি সেভ হয় না। এটার জন্য চ্যানেল বক্সের জন্য কিন্তু হয়ে থাকে। তো এই জন্য আপনারা এই চ্যানেল বক্সটি ভালো কি না মন্দ এটা প্রথম পর্যায়ে দেখা যায়। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা অ্যানালগ মিটার আছে। তো এটা আপনারা বডিতে ধরবেন। তো বডিতে ধরার পর আমরা এখানে মাঝে টাচ করব। দেখতে পাচ্ছেন যদি আমাদের এই চ্যানেল বক্সটি খারাপ হয়, ডিসকানেক্ট হয়, তাহলে কিন্তু এই কাঁটাটি নড়বে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাঁটাটি কিন্তু নড়ছে, তার মানে এটি ভালো আছে। তো এই মাঝের পিনে যদি আমরা ধরি আর যদি দেখেন কাঁটা সম্পূর্ণ আপনাদের ওঠে, এটা কিন্তু সম্পূর্ণ উঠছে। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উঠলেও কিন্তু এটা সমস্যা, হালকা উঠবে। এখানে আরেকটা সমস্যা হয় যখন কোম্পানি এখানে ডাইস, এই যে দেখেন এই যে ডাইস, বিভিন্ন ডাইস আমাদের এখানে ভাঁজ করা আছে ডাইস। তো এই যে একটি দেখতে পাচ্ছেন ডাইস ভাঁজ করার পর এখানে কিন্তু একটি রেজিস্ট্যান্সে কিন্তু লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটি রেজিস্ট্যান্সের গায়ে লেগে গেছে, এই জন্য নেগেটিভ পজিটিভ শর্ট হয়ে বডি কিন্তু শর্ট দেখাচ্ছে। এরকম কিন্তু আমাদের বিভিন্ন এই যে দেখেন ডাইসে কিন্তু এখানে চাপ দেওয়ার পর কিন্তু একটি রেজিস্ট্যান্সে লাগার ফলে এটাতে কিন্তু ছবি আসে না, বিভিন্ন প্রবলেম দেয়। তো এই জন্য মূলত আমরা চ্যানেল বক্সটা এটা পরীক্ষা করছি। আর যাদের দেখবেন সব কিছু ঠিক আছে, এরপর আপনারা যে কাজ করতে পারেন, এখানে যদি আপনারা মরিচে ধরেন, এখানে যদি মরিচে থাকে তাহলে আপনারা এই আইসিটাকে পেস্ট দিয়ে আপনারা হট গ্যাং দিয়ে হালকা হিট দেবেন। হিট দিলে এরপর থিনার দিয়ে পরিষ্কার করবেন, তাহলে এই আইসিটা পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় মরিচের জন্য কিন্তু এখানে সমস্যা করলে ছবি আসে না। এরপর আপনারা থিনার দিয়ে সম্পূর্ণটা ওয়াশ করে দিবেন, তাহলে আপনাদের কাজ ওকে, আর ছবিতে কোনো সমস্যা থাকবে না। তো বেশিরভাগই আমরা ডিশ কালেকশন করার পরে এটাতে বেশি জোর দিই, তখন কিন্তু এটা জ্বালাই ছুটে যায়, এবার বিভিন্ন সমস্যা দেয়। তো প্রত্যেকটা পিনের কিন্তু একটা সিগন্যাল আছে, কাজ আছে। এনে আগেও একটি ভিডিও করছিলাম, দেখে আসবেন। তো এই হলো বেসিক যারা নতুন আছেন। তো এরপরে একটা নতুন ভিডিও আসছে, অনেকে ভাইরা আমাকে কমেন্ট করছেন যে সার্কিটে কোথায় হাই ভোল্টেজ থাকে, কোথায় হাত দেওয়া যাবে, কোথায় যাবে না। তো এই নিয়ে মূলত একটি ভিডিও আসছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর ধরনের টিভির কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে। অবশ্যই আপনারা এখানে ইলেকট্রনিক্স সকল ধরনের ভিডিও পাবেন। বেশি উৎসাহিত করুন এবং কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে জানান, খুব শীঘ্রই আপনাদের জন্য ভিডিও দিব। তো দেখতে পাচ্ছেন অনেক ধরনের ভিডিও আছে, কিন্তু আসলে সময়ের জন্য ভিডিও ছাড়া হয় না। তো বেশি আমাকে উৎসাহিত করলে ভিডিও বানাতে আমাদের উৎসাহিত যোগাবে, তাই বেশি আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।